আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লালন ভাই, শুরুতে দর্শকদের সাথে আপনার পরিচয়টা। নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম লালন, লালন ডেইরি ফার্মের স্বত্বাধিকারী, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। লালন ভাই, আপনি তো সবসময় বকনা বা প্রেগনেন্ট কয় বিক্রি করে আসছেন। আজকে 4টা প্রেগনেন্ট দেখাবো, মাশাআল্লাহ খুবই সাশ্রয়ী রেটে এবং ভালো আর কি টার্গেট অনুযায়ী ভালো দুধের আর কি। আচ্ছা, 4টা প্রেগনেন্ট। অনেক বকনাও তো দেখলাম, শুধুমাত্র প্রেগনেন্টটা দেখাবেন আজকে? প্রেগনেন্ট দেখাবো না, বকনা আছে অনেক, দেখাবো না আজকে। আচ্ছা, 4টা প্রেগনেন্ট শুধু দেখাবো। তাহলে আজকে শুধুমাত্র 4টা প্রেগনেন্ট দেখাবেন। জি। তো লালন ভাই, চলুন তাহলে দেরি না করে আমার দর্শকদের 4টা প্রেগনেন্ট পর্যায়ক্রমে দেখেন। জি চলেন যাই। বন্ধুরা, শুরুতে দেখছেন আপনারা 1 নম্বর বক্তা, সুন্দর একটা বক্তা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে। চলুন বিস্তারিত জেনে নিই। লালন ভাই, 1 নম্বর এই বক্তাটার জাতমান বয়সটা বিস্তারিত। এটা একটা ফ্লেগবি বকনা। আমার কাছে আজকে 4টা আমি প্রেগনেন্ট দেখাবো, তার মধ্যে এটা একটু হয়তো এখনো চেক দিতে পারবে, কারণ 3 মাস পূর্ণ হয়নি, 2 মাস 17 দিন হচ্ছে। 2 মাস 17 দিন এটা 2 প্রেগনেন্ট? মাস 17 দিন শুধু এটা, তাও অন্তত 45 দিনের চেক দেওয়া যায়। যদি এটা সম্ভব হয় সে দিয়ে নিয়ে যেতে পারবে, দায়ী দেওয়ার ভারটা। পালান ঠিক আছে, তবে আমি রেডি হিসাবে বিক্রি করবো আর কি। শান্ত স্বভাবের আছে তো বকনা? হ্যাঁ, খুব শান্ত স্বভাবের। আজকে গরুগুলি 4টা প্রেগনেন্ট। মাথাটা ভার আছে দেখছেন? হ্যাঁ, মাথাটা ভার এবং খুব দীর্ঘ লম্বা আর কি, লম্বার অধিকারী। কি লম্বা চড়া দেখেন, মাথার দিকে কত উৎসাহ, আকৃতি। এখানে ডাউন আছে, দুধের গরু এক কথায়। আচ্ছা, যে স্পেশাল দুধের গরু যদি থাকে তাহলে আছে মোটামুটি আমার কাছে 4টা। এটা 2 মাস 17 দিনের বীজ? হ্যাঁ, 2 মাস 17 দিনের বীজ দেওয়া আছে। তাহলে দামটা কিভাবে রাখছেন? দামটা আমি 4টা প্রেগনেন্ট একসঙ্গে লট আকারে বলবো। আচ্ছা, 1 থেকে 4 নম্বর কেউ সিঙ্গেলে নিলেও নিতে পারবে, সমস্যা নাই। তো বন্ধুরা, দেখলেন 1 নম্বর। চলুন আমরা পরবর্তী 2, 3, 4 নম্বরটা দেখি, তারপর দামটা একসঙ্গে শুনে নিই। আর আপনারা আলাদাভাবে নিতে চাইলে দাম দর করে নিতে হবে। জি। তারপরে দেখছেন 2 নম্বর, এটা জাতমান বয়সটা বিস্তারিত হয়। এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা একটা 4.5 মাসের প্রেগনেন্ট। গরুটা খুবই শান্ত স্বভাবের, এই দেখেন গুলি 4.5 মাসের প্রেগনেন্ট। হ্যাঁ, সাড়ে এটা চেক দেওয়া যাবে, এটা চেকিং এ আছে, চেক দিয়ে নিতে পারবেন। আপনারা ওলান পালান অবশ্যই নিজ দায়িত্বে দেখে শুনে নেবেন। তো বন্ধুরা, দেখলেন 2 নম্বর প্রেগনেন্ট। চলুন আমরা পরবর্তী 3 নম্বর আর 4 নম্বরটা দেখি, তারপরে একসঙ্গে দামটা শুনে নিই। জি। তারপরে দেখছেন 3 নম্বর, এটার জাতমান বয়সটা হয়। এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা হলো 6 মাসে। আর পরপর দুইটা আছে, সেটা 6 মাসের প্রেগনেন্ট আছে। হ্যাঁ, যাতে মানে খুব ভালোই দেখেন উলান পালান। এটা 6 মাসের প্রেগনেন্ট। এখন কিন্তু উলান নামে আসছে, যেহেতু 6 মাস হয়ে গেছে। 6 মাস। আচ্ছা, এটা অবশ্যই চেক দিয়ে নিতে পারবেন। অনেক সময় 15 দিনের নামে, তো এটা হলো উলান পালান দেখেন একদম শ্যাপের থেকে কি সুন্দরভাবে দেখেন নামে আসছে। আপনারা অবশ্যই নিজ দায়িত্বে উলান পালান দেখে শুনে নেবেন। প্রথম প্রেগনেন্ট কিন্তু, প্রথম প্রেগনেন্ট। আমার কাছে 4টা গরু, 4টাই প্রথম প্রেগনেন্ট। মাশাআল্লাহ, খুব ভালো গরু। আমরা অনেকে কিন্তু আজকাল দেখা যাচ্ছে যে 3.5 লাখ টাকা দিয়ে গরু কিনে নিয়ে যে আমরা একটা বাচ্চা পাচ্ছি প্লাস 10-12 লিটার দুধ পাচ্ছি। কিন্তু আমার এই 4টা গরু আজকে যদি নিয়ে যাবে, তাদের টার্গেট সর্বনিম্ন হলো 60 লিটার দুধ এবং 4টা বাচ্চা। এবং দামের দিক দিয়েও যে দাম বলবো, আশা করি উপকৃত হবে সবাই। আচ্ছা, তো বন্ধুরা দেখলেন, এটা আপনারা 3 নম্বর প্রেগনেন্ট। শ্যাপের থেকে কিভাবে নামে আসছে উলান পালানটা। এটা প্রেগনেন্ট আছে 6 মাসের। আপনারা অবশ্যই চেক দিয়ে নেবেন। তো বন্ধুরা, চলুন আমরা পরবর্তী 4 নম্বর বক্তাটা দেখি, তারপরে দামটা শুনে নিই। তারপরে দেখছেন 4 নম্বর। লালন ভাই, 4 নম্বর, এটা জাতমান বয়সটা? এটা একটা মসি অস্ট্রেলিয়া। হ্যাঁ, মসি অস্ট্রেলিয়া গরুগুলি কিন্তু বিলুপ্তর দিকে, প্রায় পাওয়া যায় না বললেই চলে। তবে আমার কাছে এখন আপাতত আছে এইগুলি। দুধ কিন্তু বেশ ভালো হয়, 20-25 লিটারের টার্গেট আছে এই গরুগুলি, আশা করা যায়। বন্ধুরা দেখছেন, এটা 4 নম্বর বকনা। তাহলে লালন ভাই, 4 নম্বর এটা প্রেগনেন্ট কতদিন বলছেন? এটা 6 মাসে, এটা 6 মাস পার হয়ে 7 মাসের কাছাকাছি আর কি। 7 মাস পার হয়নি, 7 মাসের কাছাকাছি। হ্যাঁ, মানে 7 মাসে পড়ছে আর কি। আচ্ছা, তো বন্ধুরা আপনারা অবশ্যই যেটা চেক দেওয়ার উপযোগী সেটা চেক দিয়ে নেবেন। তো লালন ভাই, 1 থেকে 4 নম্বরের এই 4টা দাম কেমন রাখছেন একসঙ্গে? 4টার দাম পড়বে আপনার, একদম পড়বে 5,25,000 টাকা একদম। তো বন্ধুরা, যদি কেউ এই 4টা একসঙ্গে নেয়, 5,25,000 টাকা দাম পড়বে। শুনেন, 1 থেকে এই 4 নম্বর 4টা একসঙ্গে নিলে দাম আসবে 5,25,000 টাকা। 25,000। আর আলাদাভাবে নিতে চাইলে দাম দর করে নিতে হবে। জি। আর লালন ভাই, দর্শকদের আপনার কোনো পরামর্শ বা কিছু বলতে চাইলে? পরামর্শের কিছু নাই, গরু এখন জাতমান সম্পর্কে মোটামুটি সবারই ধারণা আছে। আমি বলবো কি যে এই 4টা গরু প্রেগনেন্ট যদি কেউ নিয়ে যায়, আমার টার্গেট যে 70 লিটার দুধের একটা টার্গেট, প্লাস 4টা 70 লিটার আশা করা যাচ্ছে। হ্যাঁ, 4টা 70 লিটার দুধের টার্গেট, বেশি হবে, কম হবে না।
কারণ আমি ভ্যান তো কিছু দিয়ে মানসিক বিভ্রান্ত করিনি কখনো, অন্তত আমার দীর্ঘদিন 5 বছর। চারটা তো প্রথম বিয়ানের। হ্যাঁ, 4টায় প্রথম বিয়ানের। তো সেই ক্ষেত্রে 4টা বাচ্চা পাচ্ছে, 4টা আবার দুধ পাচ্ছে, এবং খুবই স্বল্প মূল্যে। এত স্বল্প মূল্যে আমার মনে হয় যে কেউ দিতে পারবে না। তো যদি নেই সে উপকৃত হবে ইনশাল্লাহ। আচ্ছা লালন ভাই, সময়ের জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।